লাস্ট মিনিট ব্লগে তোমরা দেখেছো আমাদের ফার্স্ট মিটআপ লোকেশন ছিল পাটুলি। দেন 5:26 নাগাদ আমরা ডানকুড়িতে চলে আসি, আর এটাই ছিল আমাদের সেকেন্ড মিটআপ লোকেশন। এখান থেকেই আমাদের বাকি রাইডাররা অ্যাড হয়ে গেছে। আজ আমাদের এই রাইডে টোটাল 32টা বাইক আছে আর একটা 4 হুইলার আছে, যাতে আমাদের সমস্ত বড় লাগেজগুলো অলরেডি লোড করে দিয়েছে। আজ আমাদের এই রাইডটা আছে কলকাতা টু পুরুলিয়া ফ্রিডম মোটর রাইড 4, অর্গানাইজড বাই দুচাকাই বাঙালি রাইডিং গ্রুপ। আমরা এই রাইডটা স্টার্ট করেছিলাম মাঝ রাতে, আর দেখতে দেখতে সকাল হতে চলো। আর এই বারুইপাড়া রেলগেটে আমাদেরকে অনেকটা সময় ওয়েট করতে হয়েছে। আমরা ঢুকি আরামবাগের রাস্তায়। তোমাদেরকে একটা আপডেট শেয়ার করি, আরামবাগের রোড কন্ডিশন খুবই খারাপ। দেখতে আমাদের ব্রেকফাস্ট করার সময় হয়েছে। জয়পুর ফরেস্ট ঢোকার ঠিক কিছুটা আগেই বনলতা রিসর্টে আমরা ভিজিট করি। সাথে সাথেই আমাদের দুচাকাই বাঙালির রাইডে দাদা ও ভাইদের মধ্যে স্টার্ট হয়ে যায় সেই লেভেলের একটা আড্ডা। তার সাথে ছিল চা আর কফি। এর মধ্যে আমরা বাকি খাবারগুলো অর্ডার দিয়ে দিই। যার মধ্যে ছিল ব্রেড বাটার আর তার সাথে লুচি আর ঘুগনি। অনেস্টলি সেই দেরি প্রত্যেকটা খাবারই জাস্ট অসাধারণ ছিল। ব্রেকফাস্টের পরে এখানে এখন চলছে ফর্ম কালেকশন, আরো বেশ কিছু প্রসেস ছিল, আর এগুলো কমপ্লিট করে আমরা জাস্ট বনলতা রিসর্ট থেকে বেরিয়ে যাবো। বাই দ্য ওয়ে, তোমরা কি কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখছো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও।